হোটেল রেইনড্রপসের পক্ষ থেকে জানাই সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। হোটেল রেইনড্রপস কুয়াকাটার বাসস্ট্যান্ডের অত্যন্ত নিকটে। বাসস্ট্যান্ড থেকে 2 মিনিটেই আপনারা চলে আসতে পারেন আমাদের হোটেলে। এখানে মনোরম পরিবেশে থাকা ও খাওয়ার ব্যবস্থা তো রয়েছে সুপ্রশস্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা। হোটেল রেইনড্রপসের নিচতলায় রয়েছে উন্নত মানের ফাস্টফুড, বাংলা, থাই, চাইনিজ সহ সুস্বাদু সব মজাদার খাবার। শিশুদের জন্য রয়েছে কিড জোন। এখান থেকে খুব সহজেই যেতে পারেন প্রাচীন সমুদ্রগামী ছোট্ট পাল তোলা জাহাজ, রাখাইন মার্কেট, ইলিশ পার্ক, ঝাউবন এবং আপনারা বাইকে করে যেতে পারেন জাতীয় উদ্যান, গঙ্গামতী সূর্যোদয়, কাওয়ারচর দ্বীপ, লালকাঁকড়ার চর, মিস্ত্রিপাড়া, বৌদ্ধ মন্দির, রাখাইন পল্লী, শুটকি পল্লী, লেবুর বন, সুন্দরবনের পূর্ব অংশ, 3 নদীর মোহনার ঘাট, ঝিনুক বিচ। হোটেল রেইনড্রপসের ঠিকানা 10/1 কেরানীপাড়া, কুয়াকাটা, পটুয়াখালী। ফোন নাম্বার 01715287626, 01887268964। এছাড়াও আপনারা আমাদের মেইল করতে পারেন support@raindrops.com। ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.raindropsbd.com।